এই ভিডিওটি স্পন্সর করছে ishashop.com। আমাদের ভিডিও নিচে ডেসক্রিপশানে ishashop ওয়েবসাইটে ঠিকানা দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন এবং কমেন্ট বক্সেও এই প্রোডাক্টটি কেনার লিঙ্ক আমরা দিয়ে দিব। ishashop-এ গিয়ে আপনারা সরাসরি এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। তো আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি নাক ডাকা বন্ধ করার ডিভাইস। তো এটি সাধারণ কোনো ডিভাইস নাই, এটি অ্যান্টি স্নোরিং ডিভাইস। অর্থাৎ অনেকে ঘুমের ঘোরে নাক ডাকেন, নাক ডাকা নিয়ে যাদের প্রবলেমে পড়ছেন, যাদের রাতে ঘর ঘর বা বিকট একটা শব্দের নাক ডাকার বদভ্যাস আছে, তাদের জন্য এই অ্যান্টি স্নোরিং ডিভাইস। তো এটি আপনারা যারা নাক ডাকেন, তারা যদি এটি রাতে নাকের মধ্যে দিয়ে ঘুমায় থাকেন, তাহলে হবে কি, আপনার যে শব্দটা, বিকট যে একটা শব্দ, নাক ডাকার যে একটা শব্দ, সেই শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করে দিবে, একেবারে সাইলেন্ট করে দিবে। তো এটা কোনো আপনার রোগটা যেটা নাক ডাকার, সেটা কিন্তু নির্মূল করবে না, এটা জাস্ট একটা সাইলেন্সর। অর্থাৎ আপনার রোগী থাকবে, কিন্তু এইটা আপনি যেই দিন আপনার নাকে দিবেন সেই দিনের জন্য শুধু শব্দটাকে এটা সাইলেন্ট করবে। তো এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস। এটা দেখতে পাচ্ছেন এখানে ফিল্টারগুলো। তো এই ফিল্টার দিয়ে আপনার নাক ডাকাটা কীভাবে আপনার শব্দটাকে এটা সাইলেন্ট করবে, সেটা হচ্ছে আপনি যখন এটা নাকের মধ্যে এই যে দুইটা রাবার আছে, এই রাবারটা যদি নাকের ফুটোতে দিয়ে রাখেন এবং এই দিকে দেখতে পাচ্ছেন ফিল্টার, এই ফিল্টার দিয়ে আপনার কী হবে, বাতাসটা ফুসফুসের ভিতর যাবে, হ্যাঁ, এবং স্বাভাবিক যে শ্বাস প্রশ্বাস, সেই স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের চেয়ে একটু বেশি পরিমাণে বাতাস আপনার ফুসফুসে যাবে। তাতে হবে কি, ফুসফুসে অনেক বেশি পরিমাণে অক্সিজেন যাবে এবং আপনার যে নাক ডাকা, যে ফুসফুসের থেকে কিন্তু নাক ডাকার একটা প্রবলেম, তো সেইখানে বেশি পরিমাণে অক্সিজেন যাওয়াতে সেই শব্দটা আর শব্দ থাকবে না, হ্যাঁ, এবং সেটা ফিল্টার করে এই দিক দিয়ে আবার বের হয়ে আসবে, এই দিক দিয়ে বাতাস ঢুকবে এবং ফিল্টার হয়ে এই দিক দিয়ে উপর দিয়ে বের হয়ে আসবে। খুবই দারুণ একটি প্রোডাক্ট, অ্যান্টি স্নোরিং ডিভাইস, নাক ডাকা শব্দটাকে নির্মূল করবে এরকম একটি ডিভাইস। যারা নাক ডাকা নিয়ে টেনশানে আছেন, তারা যদি এই প্রোডাক্টটি ব্যবহার করেন, তো ওনাদের সেই শব্দটা সাইলেন্ট করার জন্য এটা একটা সাইলেন্ট। ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমরা এই প্রোডাক্টটির প্রাইস দিয়ে দিব এবং এই প্রোডাক্টটি কেনার নিয়ম দিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গাতে আমরা ডেলিভারি করে দিব ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা শুধু ভিডিওর নিচে ডেসক্রিপশানে এই প্রোডাক্ট যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা এই পণ্যটিকে সরাসরি অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আমরা নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।